হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কি করছো? আমি দেখো বেরোচ্ছি একটু। টুডে মানডে, মানে সোমবার। সো দ্য ফার্স্ট ডে অফ ওয়ার্কিং ডে। তো অফকোর্স উই আর লটস অফ ওয়ার্ক, অ্যান্ড তো তার কারণে বেরোতে হচ্ছে। সেই জন্যই বেরোতে হচ্ছে। তো আমাদের প্রচুর মানে সপ্তাহের প্রথম দিন, তো অবশ্যই সকলেরই কাজকর্ম থাকে, লাইক লটস অফ ডিউটিস। তো দ্যাটস ওয়াই। তো আমি বেরোচ্ছি এখন, দেখতেই পাচ্ছ আমি তৈরি হয়ে গেছি। জাস্ট আমার বাড়ির গলির পথ দিয়ে বেরোচ্ছি, রাস্তা দিয়ে আর কি, গলি পথ দিয়ে। সেটাই তোমাদের বলছি। তো তোমাদেরও নিশ্চয়ই কাজকর্ম আছে, নিশ্চয়ই সবাই বেরিয়ে গেছো, তো অবশ্যই। আর সপ্তাহের প্রথম দিন তো অবশ্যই থাকে, তাই জন্য দেখো আমাকে। বড় রাস্তার দিকে চলে এসেছি। তো পরে আবার তোমাদের সাথে কথা হবে, আর নিশ্চয়ই অনেক কিছু নিয়ে আলোচনা করব, বিভিন্ন বিষয় নিয়ে। আর আজকে একটু লাইভ করারও ইচ্ছা আছে, যদি সময় পাই তাহলে ইভিনিংয়ে I will connect with all of you to inform or sharing with you some kind of things that is very important for the people who are regularly active in social media. So now I am go for my some important duties. So after that I will connecting with you. Okay? तो तब तक के लिए अभी टाटा बाय बाय।